যারা হচ্ছে যেসব বাচ্চারা স্কিন আসসালামু আলাইকুম গাইজ, মাজরুর রিভিউর পক্ষ থেকে আমি হামান আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে অফিস আওয়ারের মধ্যে আলামিন ভাই হঠাৎ করে একটা গিফট নিয়ে আসলো। তো জানতে পারলাম ট্যাগিউর বিউটি থেকে তাকে একটা গিফট পাঠানো হয়েছে এবং সেটা হচ্ছে আলামিন ভাইয়ের ওয়াইফের জন্য। তো চলেন দেখা যাক এই গিফটটার মধ্যে কি আছে। অবশ্যই গিফটটা কিন্তু ট্যাগিউর পক্ষ থেকে আসছে। হ্যাঁ, ট্যাগিউর বিউটির পক্ষ থেকে আসছে। তো এটার মধ্যে তাদের অফিসিয়াল ভিজিটিং কার্ডও আছে। তো ট্যাগিউর বিউটিটার লোকেশন হচ্ছে ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 89। তো হোয়াইট শপের ঠিক বিপরীত পাশে হোয়াইট শপের শপ নাম্বার হচ্ছে 90 এবং তাদেরটা হচ্ছে 89। তো এখন হচ্ছে চলেন দেখা যাক এটা ট্যাগিউর বিউটি কি পাঠাইছে আলামিন ভাইয়ের ওয়াইফের জন্য। তো যদিও এটা গিফট তাও খুলতেছি, জানি না কি আছে কপালে। ও, ট্যাগিউর বিউটির মধ্যে হচ্ছে আপনারা সবসময় দেখবেন যত রকমের মেয়েদের কসমেটিক্সের জন্য অথেন্টিক যেগুলোর মধ্যে মেয়েদের কখনো স্কিন ড্যামেজ হয় না, অথবা মানে কিছু আছে না যে এখানে সব কিছু ভালো পাওয়া যায় বা অনেক রিজনেবলের মধ্যে, ওরকম এই রকমের মধ্যে হচ্ছে এটা বেস্ট। মানে সীমান্ত সম্ভার মার্কেটের মধ্যে এটা হচ্ছে আমি যতটুকু দেখছি সবসময়, যাই হোক এই দোকানটার মধ্যে সবসময় ভালো কিছুই পাওয়া যায়। এবং আমি নিজেও ওখান থেকে একটা পারফিউম পারচেস করছি, এটা আমার বাসায় এখনও আছে, সবসময় অফিসে ওইটা পরেই আসি, ওইটা দিয়ে আসি। তো এখানে হচ্ছে ক্লিয়ারের একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। দেখেন, যারা হচ্ছে যেসব আপুরা হচ্ছে কসমেটিক চিনেন, শ্যাম্পু কন্ডিশনার এগুলো চিনেন, তারা দেখলেই তো হয়তো বুঝবেন যে এটা কীরকম। তো এত হয়তো গভীরভাবে বুঝি না, বাট তারপরও এতটুকু বিশ্বাস আছে যে যাই হোক অনেক ভালো হবে। এবং এখানে আরেকটা আছে স্কিন কি শ্যাম্পু কী করি স্কিন ক্রিম। এটা হচ্ছে একটা স্কিন ক্রিম, ফেস ওয়াশ আর ক্রিম তো দুইটা আলাদা হয়। মানে এটা কি ফর অল স্কিন টাইপ ফেস ওয়াশ। হ্যাঁ, কই লেখা গ্লোয়িং ফোম ক্লিন। আচ্ছা দাঁড়ান এক মিনিট, এটা ফেস ওয়াশ নাকি ফেস ক্রিম? আচ্ছা যাই হোক একটা তো হইব, তো যেটাই হোক একটা হবে। বাট আমার কাছে সবচেয়ে বেশি আমি এক্সাইটেড এইটা খোলার জন্য যে এটার ফ্লেভারটা কীরকম হবে, এটা স্মেলটা কেমন। খুবই মিষ্টি একটা স্মেল আসতেছে। দিয়ে তো আপনি শেষ করে দিতেছেন। লেডিস পারফিউম যদি আপনি দেন, লেডিস পারফিউম না ম্যাটার না, এটা তো কেউ জানতে চায়। বাট মানে ট্যাগিউর বিউটির পারফিউমের ফ্লেভারগুলো একটা অনেক সুন্দর। তো আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করতে পারবেন। ট্যাগিউর বিউটি আমার জানা মতে পুরো বাংলাদেশেও প্রোডাক্ট পাঠায়। তো আমি অনলাইনে তাদের যে পেজটা ওইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন তাদের ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সে, গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 89। তো এই দেখেন, এই হচ্ছে গিফট। এরকম গিফট পাইতে কার না ভালো লাগে, গিফট পাইতে সবারই ভালো লাগে। আর ট্যাগিউর বিউটি সবসময় আকর্ষণীয় কিছু অফার দেয়, যেটা দেখতে পুরোটা গিফটিং প্রাইসের মতনই, যে এটা এক ধরনের গিফট প্রাইস, যেটা আপনি বাইরে কিনবেন ওই হিসেব থেকে একটু হলেও তারা কম প্রাইসে দিতে পারবে, কারণ এগুলো হচ্ছে তাদের ইম্পোর্টেড প্রোডাক্ট। তো এই ছিল এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং যারা ট্যাগিউর বিউটি থেকে পারচেস করবেন অবশ্যই আমার নামটা বলে নিন।